যার জন্য নিজেকে হারালাম সে একবারও ভাবলো না আমি কেমন আছি। এটাই অবহেলা। সবচেয়ে বেশি কষ্ট তখনই লাগে যখন নিজের প্রিয় মানুষটাই অবহেলা করতে শুরু করে। ভালোবাসি বলে হয়তো দাম কমে গেছে, তাই না ভালোবাসা? না, এখন শুধু ব্যথা জমে আছে বুকে। গভীর রাতগুলো সেই ব্যথার কবর, যেখানে আমি নিজেই শুয়ে থাকি নিঃশব্দে। হেলাটা আজ তার প্রিয় অভ্যেস। আমি ছিলাম ওর ব্যস্ত সময়ের বিরক্তিকর এক অংশ। এটা বুঝতেও অনেক দেরি হয়ে গেছে। কেউ যখন গুরুত্বহীন করে ফেলে তখন নীরবতাই হয় সবচেয়ে করুণ প্রতিক্রিয়া। আস্তে আস্তে নিজেকে সরিয়ে নিই, কারণ বারবার অবহেলা সহ্য করার শক্তি সবার থাকে না। চোখের সামনে বদলে যাওয়া মানুষটা অবহেলার মধ্যেই আমার ভালোবাসাকে শেষ করে দিল। যে অবহেলা করে সে জানেই না তার ছোট্ট আচরণ কারো ভেতর কত বড় ঝড় তোলে। একটা সময় ছিল ওর একটুখানি হাসি ছিল শান্তি, আর আজ ওর অবহেলায় নিঃশ্বাস নিতে কষ্ট দেয়। ভালোবাসা চাইনি বেশি, শুধু একটু গুরুত্ব, কিন্তু ওর কাছে আমিই ছিলাম অপচয়। অবহেলার কষ্ট তখনই বেশি লাগে যখন তুই যাকে সবচেয়ে বেশি ভালোবাসিস সে তোর অস্তিত্বই ভুলে যায়। আমি চাইনি তুই আমাকে সবটা দিস, শুধু একটু যত্ন চেয়েছিলাম। কিন্তু তুই আমাকে শিখিয়ে দিলি অবহেলা কতটা নিষ্ঠুর হতে পারে। তুই আমাকে অবহেলা করেছিস, কিন্তু আমার হৃদয়ে এখনো তোর জন্য কাঁদে। এটাই কি ভালোবাসার শাস্তি? অবহেলার কষ্ট মানে নিজেকে প্রতিদিন প্রশ্ন করা, আমি কি এতই মূল্যহীন? কিন্তু উত্তরটা কখনো পাই না। তোর অবহেলায় আমি ভেঙে গেছি, কিন্তু তবুও হাসি, কারণ আমি জানি তুই আমার কষ্ট বুঝবি না। মনটা আর আগের মতো থাকে না যখন আপন বলতে কেউ পাশে থাকে না। সবাই বদলে যায়, কিন্তু কেউ মুখে বলে না, শুধু ব্যবহারই বুঝিয়ে দেয়। তাকে একটা শেষ মেসেজ দিতে চেয়েছিলাম, ভালো থেকো, কিন্তু পাঠাতে সাহস পাইনি। কেউ যখন তোমার কষ্টটা অনুভব করে না তখন বুঝো তুমি আসলে একা। ডায়েরির পাতায় কষ্ট লিখি, কারণ মানুষ শোনে শুধুই সান্ত্বনা দেয়, বোঝে না। সময় ঠিকই বদলায়, কিন্তু কিছু ব্যথা থেকে যায় দাগ হয়ে। কেউ চলে গেলে দরজা বন্ধ করে দিও না, হাওয়া যেন বুঝতে পারে এখানে একটা শূন্যতা আছে। অভিনয়টা ভালোই শিখেছি, হাসতে হাসতে কাঁদা যায় এখন। হঠাৎ করে হারিয়ে যাওয়া মানুষগুলো সব সময় ফিরে আসে, কিন্তু তখন আর অপেক্ষা করার মনটা থাকে না। যখন কেউ বলে আমি আছি, তখনই সবচেয়ে বেশি ভয় লাগে, কারণ তারাই সবচেয়ে আগে হারিয়ে যায়। মন খারাপ থাকলেও কেউ বোঝে না, কারণ আমি সব সময় হাসি মুখে থাকি, আর এইটাই আমার সবচেয়ে বড় কষ্ট। মাঝে মাঝে মনে হয় আমি কি আসলে এতটা অসহায় যে নিজের কষ্ট নিজেই সামলাতে পারি না, শুধু একটা জায়গায় আটকে থাকি। কষ্ট যখন পাহাড় সম হয় তখন আল্লাহকেই ডাকি, কারণ তিনিই একমাত্র যিনি আমার বোঝা বইতে পারেন। হাসতে হাসতে ক্লান্ত, সবাই ভাবে আমি ঠিক আছি, কিন্তু কেউ জানে না রাতের আধারে কতটা ভেঙে পড়ি। কষ্টের ভাষা নেই, শুধু একটা ভারী নিঃশ্বাস, চোখের কোণে জমা পানি আর নীরবতা। আমি ভাবতাম সময় সব কিছু ঠিক করে দেবে, কিন্তু কিছু ক্ষত সময়ও শোকায় না। মনের ভেতরটা যখন টুকরো টুকরো হয়ে যায় তখন শুধু আল্লাহর দরবারেই মাথা নত করি। কষ্ট শেয়ার করারও সাহস পাই না, কারণ কেউ না কেউ এটাকে দুর্বলতা ভেবে নেয়। রাত যত গভীর হয় কষ্ট তত স্পষ্ট হয়, মনে হয় পৃথিবীটা শুধু আমার জন্যই থেমে আছে। ভালোবাসার আঘাতই সবচেয়ে গভীরে লাগে, কারণ সেটা আসে সেই মানুষ থেকেই যাকে সবচেয়ে বেশি বিশ্বাস করি। যখন খুব কষ্ট পাই তখন আল্লাহর দিকে তাকাই, তিনিই জানেন আমার ভাষাহীন আর্তনাদ। সবাই দেখে চোখের জল, কিন্তু কেউ বোঝে না বুকের ভেতরে কষ্টটা কতটা গভীর। যে কষ্ট নীরবে সয়ে যায় তারই নাম ভালোবাসা। সবসময় হাসি মানে সুখ নয়, অনেক সময় হাসির আড়ালে লুকোনো থাকে কষ্টের পাহাড়। যে মানুষটা তোমাকে কষ্ট দেয় সে মানুষটাকেই তুমি সবচেয়ে বেশি মনে রাখো। কষ্ট এমন এক শিক্ষক যে নিঃশব্দে মানুষকে বদলে দেয়। চিৎকার করে কাঁদতে পারলে কষ্ট হালকা হতো, কিন্তু সব কান্না চোখ দিয়ে বের হয় না। যে ভালোবাসে সে কষ্ট পায়, যে কষ্ট পায় সেই বোঝে ভালোবাসার গভীরতা। সবচেয়ে কঠিন কষ্টটাই তখন হয় যখন আপনি বুঝতে পারেন না আপনার কষ্টটা কতটা সত্যি। কিছু কষ্ট থাকে যা সময় দিলে মুছে যায় না, বরং আরো গাঢ় হয়ে যায়। কষ্টের অভ্যেস হয়ে গেলে মানুষ আর কাঁদতে জানে না, শুধু চুপচাপ সয়ে যায়। কষ্ট পেতে পেতে একসময় মানুষ অভিমান করাও ভুলে যায়।
কষ্ট দিয়েও কেউ কেউ প্রিয় হয়, কারণ মনে পড়ে সে দিনগুলো যখন সে কষ্ট দেয়নি। মাঝে মাঝে এতটা কষ্ট হয় নিজের ছায়াকেও পর মনে হয়। কষ্ট শুধু চোখে জল এনে দেয় না, মনকেও অনেক বেশি চুপ করে দেয়। কিছু কষ্ট থাকে যা কাউকে বলার না, শুধু হৃদয়ে জমা থাকে দীর্ঘশ্বাস হয়ে। রাত যখন নামে তখন শুধু অন্ধকার নামে না, নামে ভেতরের শূন্যতাটা। চারপাশ নিস্তব্ধ, অথচ মাথার ভেতরে চলছে এক অন্তহীন চিৎকার। কখনো মনে হয় ঘুমিয়ে পড়ি না, চিরদিনের জন্য হারিয়ে যাই, কারণ এই রাত, এই যন্ত্রণা, এই নিঃসঙ্গতা আর সহ্য হয় না। একটা সময় ছিল গভীর রাতে কারো মেসেজ আসতো, ঘুমাওনি এখনো? আর এখন শুধু ছাদের ফাঁকা দিয়ে তাকিয়ে ভাবি, আমি কি সত্যি আছি? ভালোবাসা নয়, এখন রাতের সঙ্গী শুধুই বিষণ্ণতা। যতটুকু আলো দরকার ছিল বাঁচতে, ততটুকু কেউই দেয়নি। এই পৃথিবীতে সবচেয়ে তীব্র নীরবতা হলো রাতের ঘুমহীন কান্না, যা কেউ দেখে না, কেউ বোঝে না, শুধু মনটা একটু একটু করে পুড়ে যায়। রাতের অন্ধকার আমার চেনা, কারণ আমিও তো এখন এক ধরনের অন্ধকার। কেউ কাছে এলে আহত হয়, তাই একাই থাকি অভিশাপের মতো। প্রতিদিন রাতের সঙ্গে যুদ্ধ করি, কখনো জিতি না, শুধু বেঁচেই থাকি। এই বেঁচে থাকাটাই অভিশাপের মতো লাগে আজকাল। আগে রাত মানে ছিল স্বপ্ন, এখন রাত মানে একটা বোঝা। নিঃশ্বাস ফেললেই মনে হয় বুকটা ফেটে যাচ্ছে, কিন্তু কেউ দেখছে না। কিছু কিছু রাত এমন হয় মনে হয় দম বন্ধ হয়ে আসছে, অথচ চিৎকার করলেও কেউ শুনবে না। ভেতরের মৃত্যুটা খুব নিঃশব্দ, খুব ধীরে ধীরে ঘটে। ভালোবাসা না, এখন শুধু ব্যথা জমে আছে বুকে। গভীর রাতগুলো সেই ব্যথার কবর, যেখানে আমি নিজেই শুয়ে থাকি নিঃশব্দে।